RGB লাইট মানে পাওয়ার, RGB লাইট মানে পাওয়ার, ছয়টা পাওয়ার। এই হলো কম্পিউটারের টোটাল সেটআপ। কম্পিউটারের স্পেসিফিকেশনটা হলো MSI এর B450M Pro Max। প্রসেসরের ভিতরে আছে AMD Ryzen 5600G, Corsair-এর একটা RAM, 8GB 3200 মনিটরটি হলো HP এর একটা অনেক পপুলার মডেল M22F 75GHz। এখন আমরা চলে আসলাম কম্পিউটার সেট আপ করতে। দেখেন আমাদের আরেক জায়গায় পাঠাইছে কম্পিউটার সেট আপ করার জন্য। এখন আমরা কম্পিউটার সেট আপের জন্য ওয়েট করব। মাদারবোর্ডটা অনেক রেয়ার, ঠিক আছে, অনেক চলছে, তো এই জন্য আর কি মার্কেটে এখন পাওয়া যাচ্ছে না। তো অনেক কষ্ট করে এই মার্কেটে থেকে অনেক খোঁজাখুঁজি করে কালেকশন করে নিলাম। তো দেখেন প্রসেসরটি সেট আপ করা হচ্ছে। প্রসেসরটি মডেল হলো Ryzen 5600G। প্রসেসরটা লাগানো হচ্ছে মোস্ট স্যাটিসফাইং থিং ইন দ্য ওয়ার্ল্ড টু মি। মাদারবোর্ডে প্রসেসরটি লাগানোর পর দেখেন কত সুন্দর একটি লুক আসতেছে, দেখতে খুব ভালো লাগতেছে। ও গাইস, আপনাদের তো কেচিং দেখাতে ভুলে গেছি। কেচিংটা হলো 6টা ফ্যানের একটা কেচিং, দুর্দান্ত কুলার।